আছি ঢাকায়, আমাদের ঢাকায় ক্যাটেল ফার্মে। আমরা এখন গরু বের করতেছে, এটা একটু দেখাই। শাফিন, তুমি সামনে থাকো না পিছে থাকো? গরু এখন এগুলো আমরা বের করতেছি। এই যে গরুগুলো সব এক্সারসাইজ করা হবে। এখানে সব গরু একসাথে বাঁধা। এই যে ভাই বলতেছে গরু বের করতে, কারণ আমার ছাড়া তারা গরু বেরই করতে পারে না। হ্যাঁ শাফিন, তোমার অনুভূতি কি? হ্যাঁ, পারবা তো? ওই যে রাফাত ভাই, রাফাত কসাই, আর আমাদের ভাই তো আছে। ওই যে গরু কেউ বাইক করতে হয়, ভাই ছোটবেলা থেকেই জানে। গরু পুরো ধুলা করে দিছে ভাই। গরু সব ধুলা আরে কই যাবো, নেই থাকবো। গরু কই গেছে গা ভাই? গরু সামনে আরো গরু ছুটে গেছে, বুঝছেন? গরু এক্সারসাইজের জন্য বাইক করতে চাইছিলাম, গরু দিছে দৌড়, তো এরিয়া ধুলা করে দিচ্ছে। গরু ধরার জন্য বাইক দিয়ে যেতে। এই যে বলছিল যে কোনো গরু আমি ঘুরাইতে পারি, যে কোনো ধুলা করে দিচ্ছে গরু দৌড় দিয়া। এই যে ভাই গরু এই জায়গায় ধরা খাইছে ভাই। এই যে ভাই রাফাত ভাই ধরছে। রাজু ভাই কইলো এগুলো কোনো ঘটনা না। একটা গরু কি ধরে রাখা যায় ভাই? সোজা Oh my god, oh my god. This will never go wrong. Like you already knew me, that's why we get along. Yeah, I know that this will never go. Ooh, it's cinematic in the way we connected. Girl, you're so familiar, I never expected you to be right in my arms. My favorite part, how you talk in the dark. Oh god, there's something about the sound of you stuck in my head. I'm hopelessly romanticizing all that you said. ভাই আপনি আয় পড়েন ভাই, লাভ নাই। Oh
এই গাছের মধ্যে বাঁধা হয়েছে। I know that this will never go wrong. Like you already knew me, that's why we get along. Yeah, হ্যাঁ ভাই, আপনি বাঘের সাথে থাকেন, আপনি গরুর সাথে কেন ভাই বলেন না? শান্ত বাঘ। হ্যাঁ ভাই, কি ভাই বুঝলাম না বাঘের তো বেশি চাই ভাই, আপনার এই লাঠিতে আপনি গরুটা কন্ট্রোল করতে পারলেন না, কি হবে? তুই যে ব্লগিং বাদ দিয়া মোবাইল থেকে যে দৌড় দিলি, ও মা ওখানে গরুতে এটা ভাই, আমি দৌড় দিই, দৌড় দিচ্ছি তো ভাই, বাঘের সামনে থাকে এই লোক দেখে জানেন ভাই, আর গরুর সামনে থাকে না। feels like I felt this feeling before. I've seen you in a movie, I heard you in a song. Now I know that this will never go wrong. Like you already knew me, that's why we get along. Yeah, I know that this will never go wrong. I've seen you in a movie, I heard you in a song. Now I know that this will never go wrong. Like you already knew me, that's why we get along. ওরে পায়ের সাথে রশি বান্ধা হয়েছে, তারপর দৌড়াইতেছে ভাই, ছেড়ে দিছে। দুলা দিয়েছে, উল্টা দৌড় দিছে। এই কুয়াশার মধ্যে আমরা যাইতেছি, ভরপুর কুয়াশা। আমরা বারবিকিউর জন্য আমরা চুলা রেডি করতেছি। আমরা এই যে আমাদের যেই চুলা বানানো আছে, এই চুলাতে আমরা বারবিকিউ করি। সব রেডি, ম্যারিনেট করা আছে আগের থেকে, ম্যারিনেট করা আছে, রাজু ভাই সব করে আনছে। নো টেনশন, 2 ফুটি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা ফার্মে বারবিকিউ করব। এই যে বাকিটা নেক্সট ফুটেজে দেখবো ইনশাআল্লাহ। আমরা বারবিকিউ করতেছি, বারবিকিউ হয়েছে কিছু, দেখো আরো যাও, এই যে আরো আছে। হ্যাঁ, আস্তে আস্তে খাইবেন আর আঙুল চাপবেন, বাকিটা একটু পরে দেখেন। আরো হইলো ভাই, কি খাও তুমি, কি খাও? বুদ্ধি বানানোর জন্য খাও তো, কি বাবা খাও দেখি। বারবিকিউর সামনে থেকে অনেক ক্ষুধা লেগেছে। বুদ্ধি বানানোর জন্য, ওই আদুর বুদ্ধি বানানোর জন্য কেমন হয়েছে সাদমান? অনুভূতি কি, তোমার অনুভূতি কি? আপনার কেমন লাগতেছে? কি বড় ভাই, রবু কেমন লাগতেছে? ঠিক আছে, খাওয়া দাওয়া চলতেছে। আমরা আবার খাওয়া দাওয়া শেষে আবার আসবো। সিঙ্গেল সিঙ্গেল নেন।
একটু জোরে বলেন ভাই, একটু তো লাগে। স্যার খাওয়ার মধ্যে বলতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রাহাত ভাই আবার আমাদের এই যে নেক্সট আয়োজন হচ্ছে এই যে বিরিয়ানি, ওইখানে আছে এক্সট্রিম আয়োজন আছে আমাদের। ওয়াও, বাবুর্চি এই যে রাজু ভাইয়ের গেট আপটা কিছু আমরা দেখাতে পারি? রাজু ভাই তো উপর থেকে নিষ্পন্ত ভাইয়ের গেট আপটা দেখাই। ওয়াও, একদম পুরো মিলাই গেছে আমরা এখন সব বড় ভাইরা সবাই এখন খাইতে বসবে। মঞ্জু ভাই খাওয়ার আগে শুধু কয় চল খাই। ভাই শুধু আমাদের খাওয়ার আগে খালি করে খায়, কিন্তু ভাই কিন্তু খায় না। আমরা যে ভাইয়ের জন্য ওয়েট করি এটা ভাই বুঝেই না। ভাই আবার বলে দেন ভাই সাবস্ক্রাইব করতে পারে, আবার বলে দেন। গরুর মতো খাই, গরুর মতো কোরবানি বিক্রি হবো সামনে এই বছরই বিয়া। দেখছেন ভাই, দেখছেন এই যে এরকমই তো আমার ভাই এরকম দরকার। না ভাই অবশ্যই ফলো তো করতেই হবে। পরে বিয়ে তাহলে হয়তো কোন ঈদের পরে সেটা তো বলেন এই বছর বিয়ে হয়ে যাবে। না এইটা আমি একটু হাইড করে দিই, এটা একটু হাইড করে দিই। খাওয়া চলতেছে। হিফাত একটু হেল্প করতো, সাতমান একটু হেল্প কর, রবু একটু সাতমান একটু ভিতরে যা, দেখ শশা আর এইগুলা এই যে ভাই বাদার আয়োজন আর কি, আর কিছুই না। সব ভাই বাদার একসাথে খাইতেছে তো তাই। তোরা খাইছো ভাই খান না, আসি আমরা। এই আমাদের বাবুর্চি, সরি আমাদের বাইরে দিতেছে আর কি বড় ভাই। ভাই খাওয়ার তো কোনো শেষই না। একদিন ইনশাআল্লাহ রাফাত ভাই আমাকে সাপোর্ট করবে। এরপরে যাবো কিন্তু দেন একদম, কেন করবে? মঞ্জু ভাই এন্দা বলেন না ভাই, চেয়ারে বয়ে খান, একটু আরামে খান ভাই। গরুর মতো খাইতে সব এক একটা আমি রিল্যাক্স, একদম রিল্যাক্স। ভাই ফার্মে আইছে বুঝছেন ভাই, কম্পিটিশনটার জানে না, এটাই ভাই বুঝাইতেছে। আমি ফার্মে আইছি, তাও কিসের ফার্মে? গরুর ফার্মে। না হ্যালো রেডি। ভালো লাগছে রিপন ভাই, কেমন ভাই? ভাই রিভিউ দিতে হবে। আমি মাপ চাচ্ছি, আমি মিষ্টি খাই না, আমি খাও না মিষ্টি খাই না, মাপ চাই রিভিউ দিতে হবে। একবার খেলে কিন্তু 5 বার খাবে, একবার খেলে 5 বার। রিভিউ ভাই এক পিস ভাই, আমি খামই না। বাটি তো আনতে হবে বুঝছো। এরা রিফাদার ছোট বাটি তো বাইরে লেগে
একটু খা নে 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 না ভাই লও না ওই লও হ্যাঁ একটু বলো সবাই কেমন হয়েছে রাফত ভাই কেমন আজকের ব্লগটা আমরা এখানে শেষ করলাম দেখা হবে আবার আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ